দিয়েছিলাম কিন্তু সে আর ফিরেই আসেনি। তার মানে সে আমি ভালোই বাসিনি। সত্যি যদি ভালোবাসত তবে হুটহাট করে একদিন ফিরেই আসত, কিন্তু আসেনি। আমাকে ছাড়াই তার এখন দিনগুলো ভালোই কাটে। আমাকে ছাড়াও তার জীবনটা পূর্ণতা পেয়েছে। নিয়মিত খোঁজ খবর নেওয়া, নিয়মিত যত্ন নেওয়া, সামান্য দোষ ত্রুটিতে শাসন করা, ওষুধ সেবন করতে চা না চাইলেও রাগারাগি করে ওষুধ সেবন করিয়ে দেওয়া, নিয়মিত খাবার না খাইলেও নিজেও না খেয়ে থাকা, হাজারটা খুনসুটিময় আলাপচারিতায় সবসময় তাকে মাতিয়ে রাখা। দিনগুলো তো এখন আমাকে ছাড়াও তার চলে যায়। হয়তো আমার চাইতেও অনেক অনেক বেশি ভালোবাসার মতো মানুষ পেয়ে গেছে সে। আমাকে ছাড়াও যার দিনগুলো ভালো কাটে তাকে ছাড়াও আমার দিনগুলো ভালোভাবে কাটাই দেওয়া উচিত, নাকি? মাঝে মাঝে খুব ভীষণ লাগে, নিজেকে অসংখ্য প্রশ্ন জর্জরিত করে ফেলে, এমনকি নিজের উপর প্রচণ্ড অত্যাচারও করি, কিন্তু লাভটা কোথায়? আর এইসব প্রশ্নের উত্তর বা কোথায়? সর্বমূল্যে তো এই একটাই উত্তর, যে যে তোমাকে ছেড়ে গেছে তাকে তুমি চিরতরে ছেড়ে দাও, যে তোমাকে ছাড়াই ভালো আছে তাকে ছাড়াও তুমি ভালো থাকতে শেখো, নিজেকে নতুন রূপে উপস্থাপন করো, নিজের আত্মাটাকে কষ্ট না দিয়ে শান্তি দিতে শেখো। অনেকগুলো দিন তার ফিরে আসার অপেক্ষায় তো করলে, তার সাথে থেকে যাওয়ার জন্য প্রাণপণ লড়াইও করলে, কোন লাভ হলো কি? ব্যাপারটা হচ্ছে আমরা যাকে ভালোবাসি তাকে পুরোটা দিয়েই ভালোবাসি, তার মাঝে নিজের পুরো অস্তিত্বটাকে জমা রাখি, আর সবসময় এটাই ভাবি যে মানুষটা ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়। বাঁচতে হলে একসাথেই বাঁচবো, আর মরতে হলে একসাথেই মরবো। এই যে অদ্ভুত কথাগুলো, চিন্তা ভাবনা আমাদের মস্তিষ্কটাকে পুরোটা গিলে নেয়। উঠতে বসতে শুতে কোনো কাজ করতে গেল যেন মানুষটা ছায়ার মতো লেপতে থাকে। বাড়িতে কোনো চিন্তা নিজের সঠিক জায়গায় পৌঁছানো পথেও ভীষণভাবে বাধা হয়ে দাঁড়ায়। না পারি ভালো থাকতে, না পারি সুস্থভাবে বাঁচতে। সত্যি বলতেই মানুষটা আমাদের কেউ না, কোনোদিনও কেউ ছিলই না, ভবিষ্যতে কেউ হবেও না। শুধু শুধু একটা স্বার্থপর ব্যয়মান মানুষের জন্য নিজেকে কেন খারাপ রাখতে যাব? নিজের ভাবনাগুলোকে আসলে বদলানোর দরকার। নিজেকে কারো জীবনের সাথে পুরোটা লেপটানো থেকে বিরত থাকা দরকার। আমাকে ছাড়াই যার দিন চলে যায় তাকে ছাড়াও আমার দিনগুলো কেটে যাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর এই নতুন নতুন স্টোরি শোনার জন্য আমার সাথে থেকো। থ্যাংক ইউ ফর ওয়াচিং।